রেড কলার লরি আছে দাদা। রেড কলার লরি, এটা রেড কলার আছে। আচ্ছা, আর এটা আছে আপনার ইয়েলো কলার। ইয়েলো কালার। আচ্ছা, মোটামুটি বয়সটা কিরকম হবে? বয়সটা মোটামুটি দাদা 50 দিন পার করে গেছে। 50 দিন। গুড মর্নিং ফ্রেন্ডস, আরপি পেট প্যালেন্সে একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। ফ্রেন্ডস, আজকে মে মাসের 4 তারিখ রবিবার, আর রবিবার মানে হলো শ্রীরামপুর পেট মার্কেট। শ্রীরামপুর পেট মার্কেটে আজকে এই মুহূর্তে রয়েছি বিদেশি পাখির সেকশানে। আজকে বিদেশি পাখির কী কী কালেকশান এসেছে মার্কেটে সেগুলো তো আপনাদেরকে দেখাবো, আর তার সঙ্গে কী দাম চলছে সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার আগে বলে দিল এখানকার আসার অ্যাড্রেসটা, কীভাবে আসবেন আপনারা। যে সকল বন্ধু শ্রীরামপুর আসতে চাইছেন তাদেরকে বলছি, হাওড়া স্টেশন থেকে আসতে হবে আপনাকে ট্রেন ধরে শ্রীরামপুর স্টেশনে। শ্রীরামপুর স্টেশন থেকে আপনাকে টোটো ধরে আসতে হবে শ্রীরামপুর পেট মার্কেটে। ওখানে টোটোকে বলবেন যে রয়ঘাট পেট মার্কেট, শ্রীরামপুর রয়ঘাট পেট মার্কেট। তো এখানে আপনার মার্কেটটা রয়েছে একদম গঙ্গার পাড়ে রয়েছে এই মার্কেটটা। তো আপনারা মার্কেটটা আসুন আর মার্কেটে ভিজিট করুন, দেখুন খুব সুন্দর সুন্দর পাখি, ডগ, সব ধরনের পেটস আপনারা কিন্তু পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, প্রতি সপ্তাহের মধ্যে আবারও চলে এলাম সুরজিৎদার কাছে। প্রথমে আমরা হ্যান্ডফিট থেকে শুরু করব। একদম থেকে আরম্ভ করুন। একদম। আচ্ছা, আগের সপ্তাহেও এনেছিলাম দাদা। হ্যাঁ, রেড কলার লরি আছে দাদা। রেড কলার লরি, এটা রেড কলার আছে। আচ্ছা, আর এটা আছে আপনার ইয়েলো কালার। আচ্ছা, মোটামুটি বয়সটা কিরকম হবে? বয়সটা মোটামুটি দাদা 50 দিন পার করে গেছে। 50 দিন পার করে গেছে। বাহ, হ্যান্ডফিট তো নিচ্ছে, কবার নিচ্ছে সারাদিনে? মোটামুটি আমি 16 ml থেকে 16 ml এর মতো হ্যান্ডফিট দিই। আর একবার করে দাদা লরি ফুড দিই। আচ্ছা, আর দুবার করে A19 দিই। আচ্ছা, ঠিক আছে। বাহ, আর এটা আপনার মোটামুটি দাম পড়বে দাদা 12,000 টাকা পিস পড়বে। 12,000 টাকা সিঙ্গেল পিস পড়বে। বাহ, লরি দাদা টকিং বার্ড হয়। একদম। লরি টকিং খুব ভালো, টকিং বার্ডও করে, প্লাস এরা ডান্সও করে। ডান্সিং বার্ডও বলতে পারে, অ্যাটিটিউডও খুব সুন্দর হয়। আর এরা একটু লাফিয়েও চলে। বাহ, দামটা পড়বে 12,000 টাকা করে, সিঙ্গেল টাকা পিস পড়বে। বাহ, এরপরে আছে দেখাই দাদা, এটাও কিন্তু টকিং বার্ড। সেনেগাল মনে হচ্ছে দেখে অনেকে, হ্যাঁ, আফ্রিকান একদম থাকে না। তো এটাও নিয়ে আপনি করতে পারেন। এটাও টকিং বার্ড হয়। জিনিসটা ঠিকই ছিল, সেনেগাল প্যারোডি। হ্যাঁ, এটা হচ্ছে সেনেগাল প্যারোড। একদম। এই একটা আছে। হ্যাঁ, এই একটা আছে দাদা। আচ্ছা। এগুলো মানে মোটামুটি বয়স কিরকম? এর বয়স দাদা মোটামুটি হয়ে যাবে আপনার, একটার বয়স মোটামুটি ধরে নিন 35 থেকে 40 দিন। আর একটা ওই রকমই হবে 40 থেকে 45 দিন। মানে একই প্যারেন্টসের বাচ্চা আছে এগুলো? হ্যাঁ। আচ্ছা, এগুলো কি দাম পড়বে? এগুলো দাদা 14,000 টাকা পিস পড়বে। 14,000 টাকা সিঙ্গেল পিস পড়বে। বাহ, আচ্ছা, এখানে দেখুন একটা ক্রিমসন বেলি আছে। আচ্ছা, এখানে রয়েছে এক পিস ক্রিমসন বেলি কোনোর। আচ্ছা, এটা মোটামুটি 40 দিনের মতোই বয়স হবে নাকি? আচ্ছা। 40-45 দিন এরকমই হবে দাদা। তবে এই টাইমটা থেকে নেওয়াটাই সব থেকে ভালো টাইম হ্যান্ড ফিডিং এর জন্য। নিলে যেমন একটা রিস্ক থাকে, তো এতে একটুখানি রিস্কটা তবুও কম থাকে। আচ্ছা। এটা কি দাম রয়েছে? এটার দাম পড়ে 3400 টাকা। 3400 টাকা, 3400 টাকা মাত্র দাম পড়ছে ক্রিমসন বেলি কোন। বাহ, দেখুন এগুলো সব সান আছে। এগুলো সব সানা রয়েছে। সানের হ্যান্ড ফিড বেবি, এগুলোর দাম পড়বে তোমার 3600 টাকা করে পার পিস। 3600 টাকা পার পিস। আচ্ছা, এটা কি রেড ডমিনেন্ট রয়েছে? হ্যাঁ, বলতে পারেন দাদা। এরও কিন্তু রেড কালার খুব ভালো আসবে। একদম। আর এটা আচ্ছা দাদা, আর একটা জিনিস দেখাচ্ছি। এখানে টোটাল এগুলো সব কত বললেন? 3600 টাকা। 3600 টাকা করে পিস। ওটা দেখছেন দাদা, এগুলো সব হ্যান্ড ফিড প্রত্যেকটা। একটু বড় সাইজ হয়ে গেছে। হ্যাঁ, বড় সাইজ। আচ্ছা। মানে এরা কি এখনো সেলফিটে আসেনি? সবটা হ্যান্ড ফিড নিচ্ছে এখনো? টুকটাক করে ছোলা খাচ্ছে। পেয়ারা এগুলো খেতে পারে। আচ্ছা। বাকি এর ডাকলেই কিন্তু চলে আসবে, এরকম টেম এরা। আচ্ছা। তো মোটামুটি 2 মাস বয়স হবে? হ্যাঁ, 2 মাসের বেশি। 2 মাসের 60 দিনের উপরে আছে। 60 দিনের উপরে আছে। আচ্ছা, এগুলোর দাম কি পড়ছে? এগুলোর দাম পড়বে আপনার 4500 টাকা করে পার পিস।
সানগুলোর দাম পড়ছে 4500 টাকা করে পার পিস। আর পাইনাপেলগুলোর দাম পড়বে আপনার 1500 টাকা পার পিস। পাইনাপেলগুলোর দাম পড়বে 1500 টাকা করে পার পিস। বাহ, আচ্ছা এখানে দেখুন পাইনাপেল আছে, ইয়েলো সাইড আছে, একদম ভরপুর রয়েছে একদম। হ্যাঁ তো এখানে ডিএনএ করাও আছে দাদা, নন ডিএনএও আছে। আচ্ছা, ডিএনএ করা যেগুলো আছে সেগুলো 2800 টাকা পার পিস পার পেয়ার পড়বে। আচ্ছা, হ্যাঁ এখানে গ্রিন চিকও আছে দাদা, গ্রিন চিকও রয়েছে। গ্রিন চিকও আছে, হ্যাঁ। তো এগুলো পড়বে আপনার ইয়েলো সাইড হোক পাইনাপেল হোক 2800 টাকা, আর যদি নন ডিএনএ হয় 2200 টাকা। নন ডিএনএ 2200 টাকা, আর ডিএনএ হলে 2800 টাকা পেয়ার পড়ছে। 2000 টাকা পেয়ার পড়ছে। যেগুলো একটু রেট ফ্যাক্টর কম সেগুলো 2000 টাকাতেও এসে যাবে। ও আচ্ছা, যেগুলো সিঙ্গেল এর ফ্যাক্টর রয়েছে সেগুলো। আচ্ছা এরপরে এখানে এটা দেখুন, এটা যে ব্রিডিং পেয়ার ইয়েলো সাইড আছে, হ্যাঁ ইয়েলো সাইডটার দাম পড়বে আপনার 2800 টাকা। আচ্ছা, আর ব্লু গ্রিন চিক আছে, ব্লু গ্রিন চিক রয়েছে, এটার দাম পড়বে 3500 টাকা। এটা কি অ্যাডাল্ট? না এটা দাদা সেমি অ্যাডাল্ট। সেমি অ্যাডাল্ট রয়েছে। আচ্ছা আচ্ছা, এরপরে ককটেলে চলে আসি। হ্যাঁ ককটেল দেখুন, এখানে কাকাবাবুগুলোর দাম পড়বে আপনার 1400 বা 1600 করে পেয়ার। 1400 থেকে 1600 টাকা। আচ্ছা, মানে সেমি অ্যাডাল্ট হলে 1400 টাকা, অ্যাডাল্ট হলে 1600 টাকা। আচ্ছা আচ্ছা, পালটাও কি সেম দাম? হ্যাঁ পাল্টাটা বিভিন্ন দাম। আচ্ছা আচ্ছা, সেম দাম, 1400 থেকে 1600 টাকার মধ্যে পড়বে। এখানে দেখুন, আচ্ছা এখানে প্যাচেলেস রয়েছে, হোয়াইট ফেসের সাথে এইটা আছে, তো এই জোড়াটার দাম পড়বে আপনার, এটার দাম পড়বে দাদা 3400 টাকা পেয়ার পড়বে। 3400 টাকা পেয়ার পড়বে, একদম বন্ডিং পেয়ার, ব্রিডিং পেয়ার। হোয়াইট ফেসটা কি মেল না ফিমেল? মেল। হোয়াইট ফেসটা মেল, আর এটা হচ্ছে ফিমেল, প্যাচেলেসটা ফিমেল রয়েছে। কত বললেন? 3400 টাকা। 3400 টাকা পেয়ার পড়ছে। বাহ, ডিএনএ কি করা আছে এটা? না দাদা ডিএনএ করতে হয় না, কারণ হোয়াইট ফেসটাকে দেখেই মনে হয় যে এটা মেল, কারণ আচ্ছা দেখুন মুখটার কাছে দেখলেই পুরোটাই বুঝতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে এখানে রয়েছে পাইনাপেল রয়েছে। হ্যাঁ পাইনাপেল, এগুলো দাদা নন ডিএনএ আছে দাদা। হ্যাঁ ওই আপনাকে যেটা বললাম, রেট ফ্যাক্টর ভালো হলে 2200 টাকা, 2200 টাকা, আর যেটা রেট ফ্যাক্টর কম হলে আপনার 2000 টাকা। 2000 টাকা। আচ্ছা এখানে লাভবার রয়েছে, ইউপিন অফলাইন নাকি এটা? হ্যাঁ ইউইং অফলাইন আছে দাদা। আচ্ছা, এগুলোর দাম পড়বে দাদা আপনার 2600 টাকা পেয়ার। 2600 টাকা পেয়ার। কালারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কালারটা কিন্তু খুব সুন্দর কালার রয়েছে। আচ্ছা আচ্ছা, এরপরে আমরা ছোট পাখিতে, এরপরে ছোট পাখিতে চলে আসি। হ্যাঁ গোল্ডিয়ান রয়েছে, গোল্ডিয়ান গুলোর দাম পড়বে দাদা 2000 টাকা পেয়ার। 2000 টাকা পেয়ার পড়বে। আচ্ছা আচ্ছা, সব ইয়েলো গোল্ডেন রয়েছে, এক পিস হচ্ছে সিনামন রয়েছে। একদম একদম। আচ্ছা এরপরে এখানে বেঙ্গলি বেঙ্গলি রয়েছে, ফিঞ্চগুলো 300 টাকা পেয়ার পড়বে। আচ্ছা ব্ল্যাক বেঙ্গলি সব 300 টাকা পেয়ার। হ্যাঁ আচ্ছা, জাব রয়েছে, জেব্রা ফিঞ্চও আছে, জেব্রা ফিঞ্চেরও দাম পড়বে 300 টাকা। জেব্রা ফিঞ্চও 300 টাকা পেয়ার। হ্যাঁ আর ডায়মন্ড ডাবটা আছে দাদা, ডায়মন্ড ডাবের দাম পড়বে 700 টাকা পেয়ার। ডায়মন্ড ডাব দাম পড়বে 700 টাকা পেয়ার। এরপরে আমরা চলে আসি জাভাতে। হ্যাঁ জামাটা দেখে নিন। হ্যাঁ আচ্ছা এখানে দেখুন ব্ল্যাক আছে, হোয়াইট আছে, হ্যাঁ সিলভার আছে, ফন্ডও আছে। আচ্ছা, তো এগুলো ব্ল্যাক গুলোর দাম পড়বে হচ্ছে আপনার 380। আচ্ছা, আর হোয়াইট ফন্ড এগুলোর দাম পড়বে 550। 550। আচ্ছা আচ্ছা, আচ্ছা হ্যাঁ আচ্ছা এখানে হিউজ পরিমাণে বদ্রি রয়েছে, প্রচুর পরিমাণে রয়েছে দেখতে পাচ্ছ। ইয়েলো বেস বেশি রয়েছে, একদম একদম। অ্যালবিনো, অ্যালবিনো, হ্যাঁ অ্যালবিনো, রুটিনো, রেড আইস সবই রয়েছে, সব মিলিয়ে মিশিয়ে রয়েছে। হ্যাঁ এগুলোর দাম পড়বে দাদা সেমি অ্যাডাল্ট নিলে 350, হ্যাঁ আর অ্যাডাল্ট নিলে দাদা 400। অ্যাডাল্ট নিলে 400, সেমি অ্যাডাল্ট নিলে 350। আচ্ছা এরপরে চলে আসি লাভবার্ডে। আছে। আচ্ছা এখানে লাভবার্ডগুলো রয়েছে। হ্যাঁ লাভবার্ডগুলোর দাম পড়বে দেখুন, অফলাইনগুলোর দাম সেই বললাম, ওটা ইউইংটা 2400 টাকা বললাম। হ্যাঁ হ্যাঁ, আর এটার দাম পড়বে আপনার 1800 টাকা পড়বে। 1800 টাকা। হ্যাঁ আচ্ছা, এখানে পারগুলো আছে দেখুন, পারগুলোর দাম পড়বে 1800 টাকা। আচ্ছা আচ্ছা নর্মাল রোজিগুলোর দাম পড়বে 1000 টাকা, গ্রিন ফিশার 1000 টাকা। গ্রিন ফিশারও 1000 টাকা, নর্মাল রোজিও 1000 টাকা। বাহ, আচ্ছা তো দাদা সবই দেখলাম, হ্যান্ড ফিট থেকে শুরু করে বড় থেকে শুরু করে সব জাতের পাখিগুলোই কিন্তু দেখলাম। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। এবার নাম, লোকেশন, কন্ট্যাক্ট নাম্বার যদি একটু বলে দেন। আমার নাম হচ্ছে সুরজিৎ, ফোন নাম্বার 9143061141। আর অযথা কেউ কোনো রকম ইন্ডিয়ান বাচ্চার জন্য, যেমন টিয়াজ, ময়না, চন্দনা এসবের জন্য একদমই ফোন করবেন না। একদম ভারতীয় পাখির জন্য কেউ ফোন করবেন না। বলার পরেও বারবার ফোন আসে, একদম এটা তো বুঝতে পারি না। আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9143061141। আর আমার বাড়ি হচ্ছে হাওড়া সাঁকরাইলে, সেখান থেকেও কালেকশন করে নিতে পারবেন, না হলে যে কোনো রবিবার শ্রীরামপুর হাটে আসতে পারবেন। বাহ, থ্যাংক ইউ। বন্ধুরা প্রতি সপ্তাহের মতো আবার চলে এলাম সুদীপদার কাছে শ্রীরামপুর পেট মার্কেটে আপনাদেরকে পাখি দেখাতে।
তো দাদা প্রথমে কি আমরা সান থেকে শুরু করি? একদম সানের বাচ্চা রয়েছে মোটামুটি 4-5 মাস না 7-8 মাস? 7-8 মাস বয়স আছে। বাহ, নীলগুলো কত করে? আচ্ছা সানগুলো মোটামুটি রেড বেসেই আসবে? সব রেড বেস আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কি রাখা হয়েছে? এগুলো পড়বে তোমার হচ্ছে 9,000 টাকা জোড়া। 9,000 টাকা জোড়া। আচ্ছা এরপরে চলে আসি অ্যাডাল্ট সানে। অ্যাডাল্ট সানগুলো আছে যা আছে সব পড়বে তোমার হচ্ছে 15,000 টাকা জোড়া। 15,000 টাকা জোড়া অ্যাডাল্ট সান, মানে নিউলি অ্যাডাল্ট না বিট করছে? নিউলি অ্যাডাল্ট। নিউলি অ্যাডাল্ট। আচ্ছা এইটা দুটোই কিন্তু আমরা পড়বে 15,000 টাকা জোড়া। প্লাস এখানেও রয়েছে, এটাও কি তাই? হ্যাঁ হ্যাঁ, এখানেও এই রয়েছে যেটা অ্যাডাল্ট পেয়ার, সব 15,000 টাকা করে জোড়া। এখানেও রয়েছে, এটাও কিন্তু একই তাই তো? একই। এগুলো সানের ফিমেল আছে, কারণ যদি ফিমেল প্রয়োজন হয় এক্সট্রা আচ্ছা আচ্ছা ফিমেল দিতে পারবো। ফিমেলের দাম পড়বে 9,000 টাকা করে পিস। 9,000 টাকা করে পিস পড়বে। আচ্ছা সিঙ্গেল পিস 9,000 টাকা করে ফিমেলের দাম পড়ছে। আর কেউ পেয়ার নিলে অ্যাডাল্ট পেয়ার পড়ছে 15,000 টাকা পেয়ার। বাহ, আচ্ছা এরপরে আমরা চলে আসি লরি কিটে। লরি আছে, লরি ইয়েলো কালার পড়বে 23,000 টাকা জোড়া। আচ্ছা। কালার পড়বে তোমার 25,000 টাকা জোড়া। রেড কালার পড়ছে 25,000 টাকা জোড়া, ইয়েলো কালার পড়ছে 23,000 টাকা জোড়া। সবগুলো কি অ্যাডাল্ট? সব অ্যাডাল্ট ডিএনএ করা হবে। সব অ্যাডাল্ট ডিএনএ করা পাখি। আচ্ছা আচ্ছা এরপরে এখানে প্যাচলেস রয়েছে এক পেয়ার ককটেল। প্যাসেলের 4,000 টাকা পড়বে। পেয়ার অ্যাডাল্ট পেয়ার। অ্যাডাল্ট পেয়ার 4,000 টাকা। আচ্ছা আর এর মধ্যে রেনবো বদ্যি রয়েছে নাকি? ওগুলো 2500 টাকা জোড়া। 2500 টাকা রেনবোগুলো পড়বে 2500 টাকা করে জোড়া বদ্যি পড়ছে। আচ্ছা এখানে ইউরো সাইড রয়েছে। ইয়েলো সাইড পাইনাপেল যেগুলো আছে হ্যাঁ এগুলো পড়বে তোমার হচ্ছে জানেবে সব 2600 টাকা জোড়া। জানেবেন সব 2600 টাকা জোড়া। ইয়েলো সাইড পাইনঅ্যাপেল কোনো জানেবেন সব 2600 টাকা জোড়া। এখানে মধ্যে সিঙ্গেল এফেক্টরও রয়েছে বা ডবল এফেক্টরও রয়েছে। যা নেবেন সব কিন্তু 2600 টাকা জোড়া অ্যাডাল্ট পেয়ার। আচ্ছা এর মধ্যে এইগুলো কি আছে? এগুলো ব্ল্যাক ক্যাপ কোনো আছে। ব্ল্যাক ক্যাপ কোনো রয়েছে অ্যাডাল্ট। এগুলো এগুলো না বছর খানিকের পাখি, এগুলো দাম পড়বে তোমার 6,500 টাকা জোড়া। বছর খানেকের বাকি, এগুলো দাম পড়বে 6,500 টাকা জোড়া। আচ্ছা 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 বাহ, তো দাদা আজকে মোটামুটি এই পর্যন্তই। আচ্ছা লোকেশন নাম কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলবেন। হচ্ছে বেলগড়িয়া, ফোন নাম্বার হচ্ছে 9038 আচ্ছা 7 65800। আচ্ছা বাড়ি হচ্ছে বাড়ি বেলগড়িয়া। আর ডেলিভারি কিছু করা হচ্ছে? যা হবে বাড়ি থেকে দেখে শুনে ভালো করে। আচ্ছা আচ্ছা বাড়ি থেকে দেখে শুনে নিতে হবে, না হলে হাট থেকে এসে দেখে নিতে হবে। বাহ, থ্যাংক ইউ। বন্ধুরা আবার চলে এলাম উত্তলা কাকার কাছে, শ্রীরামপুর পেট মার্কেটে পাখি দেখাতে। তো প্রথমে অ্যাডাল্ট সানটা থেকে দেখি। আচ্ছা অ্যাডাল্ট সান মানে নিউ অ্যাডাল্ট না? নিউ অ্যাডাল্ট, পুরনো অ্যাডাল্ট। আচ্ছা মোটামুটি বয়স কীরকম হবে? 3.5 বছরের উপরে। 3.5 বছরের উপরে। আচ্ছা বাহ, দামটা কি রাখা হয়েছে? 15,000 টাকা পেয়ার পড়ছে। বাহ, পরে পাইনঅ্যাপেল রয়েছে এক পেয়ার 3,500 টাকা। ডবল ফ্যাক্টর না সিঙ্গেল ফ্যাক্টর? ডবল ফ্যাক্টর। দামটা পড়বে ডিএনএ করে অ্যাডাল্ট পেয়ার 3,500 টাকা পেয়ার। বাহ, ইয়েলো সাইড আছে, হ্যাঁ ব্লু ইয়েলো সাইড আছে, গ্রিন চিক আছে। আচ্ছা ব্লু ইয়েলো সাইজ সব অ্যাডাল্ট? সেমি অ্যাডাল্ট। সব সেমি অ্যাডাল্ট রয়েছে। আচ্ছা এগুলো 2,000 টাকা। সব যা বোর্ড নেবে সব 2,000 টাকা করে পেয়ার পড়ছে। ডিএনএ করা আছে? নন ডিএনএ। নন ডিএনএ রয়েছে। আচ্ছা বাহ, লাফাটগুলো এগুলো আছে 1,400 টাকা জোড়া। লাফারগুলো 1,400 টাকা করে জোড়া। আচ্ছা এর মধ্যে কি কি আছে একটু বলবেন? এটা রোজি অফলাইন আছে। আচ্ছা ভাইলেট রোজি আছে, ভাইলেট রোজি আছে। রোজি পাইড আছে। আচ্ছা দামটা কত বললে? 1,400 টাকা পেয়ার। আচ্ছা এগুলো সব কিন্তু রোজি গ্রুপের রয়েছে। আচ্ছা এরপর আমরা ফিশার গ্রুপে আছি, মার্কস গ্রুপ। আচ্ছা এটা মাস্ক পাইড আছে, মার্কস পাইড রয়েছে আর বুল আছে, বুল রয়েছে। আচ্ছা ইয়েলো ফিশার আছে। ইয়েলো ফিশার রয়েছে। আচ্ছা এগুলো সব 1,400 টাকা। সব অ্যাডাল্ট না বাচ্চা, সব বাচ্চা? 1,200 টাকা, 1,400 টাকা, 1,000 টাকা জোড়া। দাম আছে যে 1,000 থেকে 1,400 টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা এরপরে এখানে গ্রিন ফিশার রয়েছে। ফিশার আছে হ্যাঁ 900 টাকা জোড়া। গ্রিন ফিশার সব 900 টাকা জোড়া। আচ্ছা পাইলেট আছে 1,600 টাকা। এখানে ভাইলেট রয়েছে 1,600 টাকা জোড়া। অ্যালবিনো মাক্স আছে, অ্যালবিনো মাক্সের স্পিড আছে সবই 1,600 টাকা। আচ্ছা অ্যালবিনো মাক্সের স্প্লিটটাও 1,600 টাকাই জোড়া। আচ্ছা এখানে অ্যালবিনো মাক্স আছে অ্যালবিনো মাক্স রয়েছে 2,000 টাকা। আচ্ছা এখানে অ্যালবিনো মাক্স রয়েছে 2,000 টাকা জোড়া। সব কিন্তু অ্যাডাল্ট নাকি? আচ্ছা এখানে ফিঞ্চ রয়েছে
বেঙ্গলি আছে ফিন্স আছে 250 টাকা, আর বেঙ্গলি ফিন্সের দাম হলো তোমার 350 টাকা জোড়া আছে। 350 টাকা জেব্রা ফিঞ্চ, আর বেঙ্গলি ফিঞ্চ হচ্ছে যে 250 টাকা জোড়া। আচ্ছা, আর এখানে আছে 500 টাকা জোড়া। এখানে আচ্ছা, এখানে জাভা রয়েছে 500 টাকা জোড়া। আচ্ছা, এখানে হলো হেলিকপ্টার আছে, হ্যাঁ হেলিকপ্টার বলতে এক পেয়ার রয়েছে 2200 টাকা জোড়া। 2200 টাকা জোড়া। সাদা হেলিকপ্টার রয়েছে এক পেয়ার 2200 টাকা জোড়া। বাহ কাকু, এখানে এবারে ককটেলগুলো একটু বলে দিন। ককটেলগুলো পাইট যা আছে 1600 টাকা জোড়া, লুটিনো 1600 টাকা, অ্যালবিনো যেটা আছে 5000 টাকা জোড়া, ব্ল্যাক আছে 1200 টাকা জোড়া। ব্ল্যাক 1200 টাকা জোড়া, অ্যালবিনো প্যাচলেস যেটা 5000 টাকা জোড়া, আর পাইট আর লুটিনো 1600 টাকা জোড়া। 1600 টাকা জোড়া। বাহ, পাল্টাও কি 1600 টাকা জোড়া? হ্যাঁ, পাল্টাও 1600 টাকা জোড়া। আর এখানে বদ্যি রয়েছে, বদ্যি যা নেবেন সব 350 টাকা জোড়া। বাহ, তো কাকু আজকে এই পর্যন্তই। একটু নাম, লোকেশন, কন্ট্যাক্ট নাম্বার যদি বলে দেন। নাম হলো উৎপল সরকার, ফোন নাম্বার 9330217578, আর লোকেশন হলো বেলগড়িয়া। বেলগড়িয়া। প্রতি রবিবার হাটে বসা হয়। প্রতি রবিবার হাটে বসা হচ্ছে, আর বাদবাকি সময় বাড়ি থেকে মাল দেওয়া বা নেওয়া দুটোই হতে পারে। বাহ, থ্যাংক ইউ কাকু। বন্ধুরা, শ্রীরামপুর পেট মার্কেটে চলে এলাম লালটুদার কাছে, আর লালটুদার কাছে আজ ফার্স্ট শুরু করবো আমরা জেপি বদ্যি দিয়ে। হ্যাঁ, একদম একদম ডবল ফ্লাওয়ারের মধ্যে আছে, একদম সুন্দর সুন্দর জেপি বদ্যি রয়েছে, সব ডবল ফ্লাওয়ারের মধ্যে রয়েছে। একদম ক্লাসিক রয়েছে, প্লাস অ্যালবিনো প্লাস রুটিনো রয়েছে, সব রকম পাইল করা রয়েছে। আর ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, সবগুলো কিন্তু ডবল ফ্লাওয়ার রয়েছে। বাহ, অ্যালবিনোগুলো রয়েছে রেড আইস, ঠিক আছে, অ্যালবিনো হ্যাঁ নর্মাল, বাকি সব ব্ল্যাক আইস রয়েছে। আচ্ছা আচ্ছা, বেশিরভাগ রেড আইসই হয়, রেড আইসই হয়। অ্যালবিনো, লুটিনো এরা বেশি রেড আইসই হয়। হ্যাঁ হ্যাঁ। কিমিনো, তো এগুলোর দামটা কি রয়েছে? এগুলো রেখেছি বন্ধুদের জন্য 1800 টাকা। 1800 টাকা জোড়া। অ্যাডাল্ট পেয়ার নাকি? অ্যাডাল্ট পেয়ার একদম, একদম অ্যাডাল্ট পেয়ার রয়েছে, সব 1800 টাকা জোড়া। 1800 টাকা। আচ্ছা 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 আচ্ছা। ক্লাসিক আছে, দেখো র্যাম্বোর কালারটা দেখো, এটা রয়েছে রেনবোর সঙ্গে, এটা ক্লাসিক রয়েছে। আচ্ছা আচ্ছা, এটাও অ্যাডাল্ট পেয়ার। অ্যাডাল্ট পেয়ার। আচ্ছা, রেনবোর সঙ্গে ক্লাসিক বদ্যি রয়েছে এক পেয়ার। এটার দাম কি পড়বে? এটা পড়বে 600 টাকা। 600 টাকা পেয়ার পড়বে। আচ্ছা আচ্ছা। আর একটা দেখাচ্ছি পেল ফেলো, কালারটা খুব রিয়ার, এটা এটা পাওয়া এটা কি, যায় না। এটা কি বললেন নামটা? ফেলো ফেলো রে, পেল ফেলো। পেল ফেলো। হ্যাঁ। আচ্ছা, এটা রেয়ার কালার না? হ্যাঁ হ্যাঁ, এই কালারটা সহজে পাওয়া যায় না। এই কালারটা। আচ্ছা রেড আইসও হয়, এমনি নরমাল হয়, একটা যেমন রেড আইস আছে, একটা নরমাল আছে। আচ্ছা আচ্ছা। এই ডিম বাচ্চা হলে রেড আইস হবে, নরমাল হবে। নর্মালও হবে। ঠিক আছে, এটার কি দাম পড়বে? এইটা তোমার 800 টাকা পেয়ার পড়বে। এটার দাম পড়বে 800 টাকা পেয়ার। 800 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে আমরা নর্মাল বদ্যিতে চলে আসি। হ্যাঁ, এটা ক্লাসিকের মধ্যে আছে, র্যাম্বো আছে, এমনি অ্যালবিনো আছে, অ্যালবিনো আছে, লুটিনো আছে, রেড আইসের মধ্যে রয়েছে, সব রকমই। এটা তোমার 400 টাকা পড়বে। এগুলো সব জোড়া পড়বে 400 টাকা জোড়া। 400 টাকা। এই পাশের গুলো, এই পাশের গুলো সব অ্যাডাল্ট পেয়ার রয়েছে। আচ্ছা, আছে তোমার 350 টাকা। 350 টাকা, যেহেতু একটু বাচ্চা আছে নাকি? বাচ্চা আছে, বাচ্চা আছে, সেগুলো দাম পড়বে 350 টাকা পেয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এরপরে অ্যালবিনোর বদ্যি রয়েছে, রেড আইস রয়েছে। আচ্ছা, এগুলো আছে তোমার 500 টাকা পেয়ার পড়বে। এগুলো পড়বে 500 টাকা পেয়ার। হ্যাঁ, আচ্ছা, এটা আছে ক্লাসিক, ক্লাসিক রয়েছে 450 টাকা 450 টাকা পেয়ার। পেয়ার পড়বে। আচ্ছা, এরপরে লাভবার দিকে চলে যাই। লাভবাট এটা আছে তোমার চিক মাছের সঙ্গে একটা স্যাবেল আছে। স্যাবেলের সঙ্গে চিকমাসের পেয়ার রয়েছে। আরে স্যাবেলটা মেল না ফিমেল? স্যাবেলটা হলো তোমার ফিমেল। ফিমেল, আর চিকমাসটা মেল। এটা পেয়ার কত পড়বে? এইটা তোমার পেয়ার পড়বে 1200 টাকা। অ্যাডাল্ট পেয়ার এটা? একবার অ্যাডাল, একবার ডিম বাচ্চা করেছে। একবার ডিম বাচ্চা করেছে, মানে আমার অলরেডি নিজের- ব্রিডিং পেয়ার। হ্যাঁ, আমার নিজের ঘরের ব্রিডিং পেয়ার। আচ্ছা আচ্ছা, দামটা কি বললেন না? এটা পড়বে তোমার 1200 টাকা। 1200 টাকা পেয়ার। এটা আছে অরিজিনাল স্যাবেল। অরিজিনাল স্যাবেল রয়েছে। এটাও একবার ডিম বাচ্চা করেছে। আচ্ছা, এইটা সবই আমার ঘরেরই পাখি এগুলো। একদম একদম। এটা তোমার দাম পড়বে 1300 টাকা। দামটা হবে 1300 টাকা পেয়ার। এখন যা বন্ধুদের, এখন এই সময় লাভবাটের দামটা কম আছে। থাকে, একদম। এই সময় যদি লাভবাট নিয়ে যদি বন্ধুরা যদি রাগ করতে পারে, তাহলে এরপর আরো দাম এরপর আরো বেড়ে বাড়তে যাবে, থাকবে। বাড়তে থাকবে। এই সময় একটু দামটা কম আছে। এরপরে আমরা চলে আসি ককাটেলে। ককাটেল, আচ্ছা, লুটিনো ককাটেল, হুম, লুটিনো ককাটেল
তোমার একদম নিউলি অ্যাডাল্ট হয়েছে, এগুলো আমার নিজেরই ঘরেরই পাখি। আচ্ছা আচ্ছা আমার ফার্মে যা আছে মোটামুটি আমার ঘরেরই পাখি। সব ঘরের পাখি রয়েছে। এগুলো তোমার দাম পড়বে 1600 টাকা। 1600 টাকা নিউ অ্যাডাল্ট হয়েছে। নিউ অ্যাডাল্ট। আর ব্ল্যাকটা? ব্ল্যাকটা 500 টাকা। বাজারটা সিঙ্গেল পিস 500 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে চলে আসি পাইনাপেল কোন? একদম কোনো ভয় ডর ওদের কিছু নেই, দেখো একদম ট্রেনের মতো, একদম একদম হাতের সামনে এসে খায়। এরা আমার বাড়িতে এরকম হাতে এসে খায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে টেম ছিল, এখন টেমটা কেটে গেছে। কেটে গেছে, আচ্ছা আচ্ছা, টেমটা কেটে গেছে। আগে এরা আমার হাতে এসেই খেত। আচ্ছা সব আচ্ছা, আমার ঘরেরই পাখি সব। এগুলো সব অ্যাডাল্ট হয়ে গেছে? হ্যাঁ অ্যাডাল্ট হয়ে গেছে, ফুল অ্যাডাল্ট। ডিএনএ করা আছে? না নন ডিএনএ, নন ডিএনএ। দাম পড়বে 2500 টাকা পেয়ার। এবার কেউ যদি ডিএনএ করতে চায় আমরা ডিএনএ করে দেবো, তার জন্য আরো 400 টাকা এক্সট্রা লাগে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে 2900 টাকা করে দাম পড়বে হ্যাঁ। ডিএনএ সমেত। হ্যাঁ একদম একদম। আচ্ছা, এরপরে রয়েছে ইয়েলো সাইজ। নিউলি অ্যাডাল্ট, হ্যাঁ এইটা তোমার 2500 টাকা পড়বে। নিউলি অ্যাডাল্ট বন্ধ করে 2500 টাকা পেয়ার। টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, হয়ে গেল মোটামুটি। ঘুঘু আছে ডাব। এখানে রয়েছে অস্ট্রেলিয়ান ডাব। হ্যাঁ একদম অস্ট্রেলিয়ান ready ঘুঘু, পাখি। একদম রেডি পাখি, অ্যাডাল্ট পেয়ার। একদম অ্যাডাল্ট, নিয়ে গিয়ে শুধু হারিয়ে মানে ছড়া দেবে। ছড়া দিতে এখানেও হবে। বিট করার একদম করছে পাখি। আচ্ছা ঠিক আচ্ছা আছে, একদম রেডি পাখি। ও 1 মাসের মধ্যে রেজাল্ট না করলে পাখি আমি রিটার্ন নিয়ে নেবো। বাহ, এরকম 9 টাকা বন্ধুদের আচ্ছা। জন্য। এটা দামটা দিচ্ছি 1600 টাকা। দামটা বলো 1600 টাকা পেয়ার। 1600 টাকা পিস। 1600 টাকা পেয়ার। তো দাদা আজকে মোটামুটি এই পর্যন্তই। আচ্ছা, তো নাম, লোকেশন, একটু কন্ট্যাক্ট নাম্বারটা যদি বন্ধুদেরকে বলে দেন। আমার নাম হলো লালটু। প্রত্যেক রোববার এই শ্রীরামপুর পেট মার্কেটে পেয়ে যাবে। আমার বাড়ি বেলঘরিয়া, নিজস্ব ফার্মও আছে। যদি কেউ ফার্মের থেকে মাল নিতে চায় নিতে পারে, অসুবিধা নেই। আর আমার হলো ফোন নাম্বার হলো 9073051587। আচ্ছা। দয়া করে কেউ দেশীয় পাখির জন্য ফোন করবেন না, একদম, কেন অনেকে দেশীয় পাখি ফোন করে, এটা করবেন না। আমরা দেশীয় পাখি বিক্রি করি না। একদম একদম, ঠিক আছে। ঠিক আছে। আর ডেলিভারি কিছু করা হয়? আর ডেলিভারি যদি নিয়ে যদি কাছাকাছি হয়ে যায় তাহলে করে দেবো, অসুবিধা। তার জন্য চার্জ লাগবে, কাছাকাছি হলে। কাছাকাছি হলে ডেলিভারি করে দেবে, এর জন্য কোনো চার্জ লাগবে না। লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্যাংক ইউ।